বন্ধুরা চলে এলাম নতুন একটি ভিডিওতে। দেখতেই পারছো কত সুন্দর সুন্দর ভেহিকলস টয় কিন্তু এখানে আছে। আমরা কিন্তু একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি এখানে কি সুন্দর ভেহিকলস টয়গুলি রয়েছে। অসাধারণ কিছু ভেহিকলস টয় কিন্তু আজকে আমি ইন্ট্রোডিউস করাবো তোমাদের সাথে। এখানে অনেক ভেহিকলস টয়ের মধ্যে কোনটা আগে দেখবে? চলো বন্ধুরা, আমরা এই ছোট যে ভেহিকলসটি আছে সেটাই আগে দেখি। বন্ধুরা, অসাধারণ একটি মিনি কার দেখতে পাচ্ছি আমরা, কিন্তু লাল রঙের অসাধারণ একটি মিনি কার, যেটা অনেক হাই স্পিডে চলাচল করে। যে চাকাগুলি কিন্তু ঘুরছে, অসাধারণভাবে চাকাগুলি ঘুরছে, দারুণ। এরপর বন্ধুরা আমরা কিন্তু দেখতেই পারছি এখানে আরেকটি ভেহিকলস নিয়ে নেই। বন্ধুরা, এটি কিন্তু একটি আকাশি রঙের ভেহিকলস পুলিশ কার। অসাধারণ একটি পুলিশ কার কিন্তু আমরা ইন্ট্রোডিউস হয়ে যাচ্ছি। অসাধারণ একটি পুলিশ কারে, খুব সুন্দর একটি পুলিশ কার। এটা দেখো, এর কিন্তু চাকাগুলি কমলা রঙের চাকা দেওয়া আছে। খুবই দারুণ এবং খুবই ইউজফুল এই পুলিশ কারটি। তারপর আমরা দেখব একটি রেসিং কার। দেখতেই পাচ্ছ এই রেসিং কারটি খুবই অসাধারণ একটি হলুদ রঙের রেসিং কার। তোমরা কিন্তু চাইলে এটি দিয়ে যে কোনো জায়গায় রেস লাগতে পারো, শা করে চলে যাবে অনেক দূরে। তারপর আমরা দেখতেই পারছি এখানে বড় একটি ট্যুরিস্ট বাস আছে। এটি কিন্তু একটি এসি করা ট্যুরিস্ট বাস, খুবই দারুণ অসাধারণ একটি ট্যুরিস্ট বাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি ট্যুরিস্ট বাস। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি গ্রিন লাইন বাস রয়েছে। অসাধারণ একটি দোতলা গ্রিন লাইন বাস, ডাবল ডেকার বাস। খুবই সুন্দর একটি স্কাই রঙের ডাবল ডেকার বাস কিন্তু আমরা দেখে ফেললাম। সর্বশেষ আমরা যে ভেহিকলসটি দেখব সেটা হচ্ছে একটি হেলিকপ্টার। হেলিকপ্টারটি আকাশে উড়ে দূর দূরান্ত চলে যাচ্ছে, মনে হচ্ছে যে এখানে আর আসবেই না। কত সুন্দর একটি হেলিকপ্টার কিন্তু আমরা ইন্ট্রোডিউস করিয়ে দিলাম তোমাদের সাথে। তবে এটা কিন্তু শেষ নয়, এখানে কিন্তু আরেকটা ভেহিকলস রয়ে গিয়েছিল। চলো বন্ধুরা, এই ভেহিকলসটিও আমরা দেখে ফেলি। এটি কিন্তু একটি ফায়ার সার্ভিস দেওয়া একটি কার। খুবই সুন্দর অসাধারণ একটি ভেহিকলস কার কিন্তু এটা কিন্তু 6 চাকা বিশিষ্ট। বন্ধুরা, অনেক সুন্দর একটি ভেহিকলস কার। আজকে কিন্তু আমরা অনেক ভেহিকলসের সাথে ইন্ট্রোডিউস হয়ে গেলাম। তারপর কিন্তু আরও অনেকগুলো ভেহিকলস আবারও দেখাবো তোমাদের। তোমরা কিন্তু সাথেই থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, বিদায়।